হ্যালো ফ্রেন্ড, পশ্চিমবঙ্গ নেচার ব্লগসে সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন ধরনের ভিডিও দেখাবো আপনাদের সবাইকে। ভিডিওটা হচ্ছে যে এই ড্রেনটার মধ্যে একটা থার্মোকলের উপরে মোবাইল দিয়ে দেবো। এইটা 1/2 কিলোমিটার পর্যন্ত গিয়েছে, ওই ধানে জল যাচ্ছে। তো এই ড্রেনের মাধ্যমে যে মোবাইলটা সোলার উপরে দিয়ে থার্মোকলের উপরে দিয়ে যাচ্ছে কিনা সেটা আমরা দেখাবো আপনাদেরকে। তো দেখুন, এই যে অনেক দূর থেকে জল আসছে, এটা একটা মার্শালের জল। এই যে পরিষ্কার জল দেখতে পাচ্ছেন জলগুলো। তো এখান থেকে আমরা দিচ্ছি, কত দূর যাচ্ছে দেখতে থাকুন। তো এই যে দিয়ে দিলাম আমরা, এই যে এটা একটা স্যামসাংয়ের মোবাইল, স্যামসাংয়ের। এই যে দিয়ে দিলাম, কত দূরে যাচ্ছে দেখতে থাকুন আর আমরাও দেখছি। তো কত দূরে যেতে পারছে কিনা সেইটা দেখার জন্য আমরা দেখছি। এর আগে ভিডিওটা করার জন্য ভেবে রেখেছিলাম, কিন্তু করতে পারিনি। তো দেখুন যাচ্ছে না যায় না। 1/2 কিলোমিটার রাস্তা, 1/2 কিলোমিটার ড্রেন। তো দেখতে থাকুন কত দূরে যাচ্ছে। তো দেখতে থাকুন আপনারা। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। এখানেই জল ঢুকে গেছে, একটু কত দূরে যাচ্ছে দেখুন। তো আমাদের চ্যানেলটি যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। এখানে একটা উঁচু একদম খাড়া, এখানে যাবে কিনা সন্দেহ আছে। একটু বাধা পেল, তারপরে যাচ্ছে দেখুন, চলে গেল। ভাবছিলাম যেতে পারবে না, কিন্তু অবশেষে গেল। এখানেও খাই আছে, খাইয়ের মতো জল ঢুকে গেছে একদম। তো জলগুলো ফেলে দিলাম, তারপরে আবার দিলাম, দেখুন যেতে পারছে কি না। চলে গেল, জল ঢুকে গেছে একটু। জলটা ফেলে দিচ্ছি, তারপরে নিয়ে যাচ্ছি। দেখবো যে পুরো মোবাইলটা ডুবে যাচ্ছে না, ডুবে যাচ্ছে না, এটাই দেখবো। তার জন্য ভিডিওটা করা। এখানে আটকে গেল।
এই ড্রেনটা হচ্ছে পুরো হাফ কিলোমিটার প্রায়। জল ঢুকে গেছে আবার একটু। আবার জল ঢুকে গেছে অনেকটা, বেশি জলটা বের হয়ে যাচ্ছে, জলটাকে ফেলে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। আর তোমাদের যদি অন্য কোনো রকমের ভিডিও দেখার জন্য কমেন্ট করতে পারেন কমেন্ট বক্সে। আটকে গেল, তো ছুটে দিচ্ছি। এখানেও প্রচণ্ড আবার ঢালু আছে, এখানে আটকে গেল। এখানেও প্রচণ্ড ঢালু, কি হচ্ছে দেখা যাক। আটকে গেল, জল ঢুকে গেছে। তো এখনো পর্যন্ত কোথাও মোবাইলটা ডুবে যায়নি অথবা পড়ে যায়নি, শুধু মাঝে মধ্যে একটু করে জল ঢুকে যাচ্ছে সাইডে ফাঁকা থাকার কারণে। এখানেও একটা জমি থেকে আরেকটা জমি নিচু আছে প্রচণ্ড, কি হচ্ছে দেখা যাক। তো এখানেও ডুবে যায়নি, শুধু একটু জল ঢুকে গেছে, ডুবে যায়নি বা মোবাইলটা পড়ে যায়নি। তো আপনারা দেখতে থাকুন। এখন এখানে দুটো ড্রেনে বিভক্ত হয়ে গেছে। আমরা এইদিকে ড্রেনটাতে করে দিচ্ছি, কারণ এদিকে ড্রেনটা বেশি জল যাচ্ছে তার জন্যই এটা করে দিলাম। সম্ভবত এই ড্রেনে যেতে যেতে বাধা পাবে অনেক। আবার জল ঢুকে গেল, জলগুলো ফেলে দিচ্ছি। এখানে প্রচণ্ড ঘাস থাকার কারণে যাচ্ছে না। তো এটাতে প্রচণ্ড ড্রেনে ঘাস হওয়ার কারণে যেতে চাইছে না এবং যাবে না, তাই অন্য আরেকটা ড্রেন আছে সেটাতে দিচ্ছি। চলুন আপনাদের দেখাচ্ছি।
এটা হচ্ছে আর একটা ড্রেন, এটাতে জলের স্পিড খুবই কম। তো জলের স্পিডটা বাড়ার জন্য এই ড্রেনটাকে বন্ধ করে দিচ্ছে। তারপরে ছেড়ে দিলাম। জলের গতিবেগ তাও খুব একটা নাই। এই ড্রেনেও ঘাস আছে একটু করে। তো যাচ্ছে ধীরে ধীরে খুবই, যেখানে সেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে। এখানেও জল ঢুকে গেল, যদিও উল্টে যায়নি বা মোবাইলটা পড়ে যায়নি। তো আপনারা দেখতে থাকুন শেষ অবধি কী হচ্ছে। তো আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমাদের চ্যানেলের নামটি হচ্ছে পশ্চিমবঙ্গ নেচার ব্লগস। আমাদের আরেকটি অন্য চ্যানেল আছে প্রপার ম্যাথ নামে, তো সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যান্য ভিডিওগুলি দেখবেন। তো এই যে মোবাইলটা, তো এখানে শুধু জল ঢুকেছে অল্প, কয়েক 5-6 জায়গায় জল ঢুকেছে এই যে। তো কোথাও ডুবে যায়নি বা উল্টে যায়নি। তো আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তাহলে। ধন্যবাদ সবাইকে।